আদালত বলেছে যে এই সম্পত্তি এই ব্যাংকের লিলামের অন্তর্ভুক্ত নয়, সেটা দখল করে আছে। জায়গা আপনারা পাবেন, আপনারা কোনো চিন্তা করেন না। আর আমরা কাউকে কোনো উচ্ছেদ করতে যাইনি, আমরা জাস্ট তাদের অনুরোধ করতে গেছিলাম যে আপনারা আমাদের বাড়িটা ছেড়ে দেন, মানে আমি না, কিন্তু আমি বা আমার পরিবারের কোনো সদস্য না, উনার পক্ষ থেকে ছিল। যশোর জেলা আওয়ামী লীগের সভাপতি শহীদুল ইসলাম মিলনের বিরুদ্ধে শহীদ পরিবারের সন্তানের বসতঘর ভেঙে কোটি টাকার সম্পদ লুটপাটের অভিযোগ উঠেছে। গতকাল বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার হামিদপুর পশ্চিমপাড়ার বাসিন্দা আসাদুজ্জামানের বাড়িঘর এক্সকেভেটর দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় নগদ টাকা, গহনা, গরু, ছাগল ও ধানগম লুট করা হয় বলেও অভিযোগ রয়েছে। তবে শুক্রবার সংবাদ সম্মেলনে সব অভিযোগ অস্বীকার করেছেন শহীদুল ইসলাম মিলন। তার দাবি, ওই জমি তার বেআইনের, আসাদুজ্জামান জোরপূর্বক দখল করে রেখেছে, তারা নিজেরাই বাড়িঘর ভেঙে দোষারোপ করছে। এদিকে ভুক্তভোগী পরিবার যশোর কোতোয়ালি মডেল থানায় ঘটনার অভিযোগ দিলেও থানায় তা মামলা হিসেবে রেকর্ড করেনি। তবে পুলিশ বলছে তদন্ত চলছে, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে সংবাদ সম্মেলনে শহীদুল ইসলাম মিলন বলেন, উচ্ছেদ করতে কথা বলে নাই, আপনাদের জায়গা আপনারা পাবেন, আপনারা কোনো চিন্তা করেন না। আর আমরা কাউকে কোনো উচ্ছেদ করতে যাইনি, আমরা জাস্ট তাদের অনুরোধ করতে গেছিলাম যে আপনারা আমাদের বাড়িটা ছেড়ে দেন, মানে আমি না, কিন্তু আমি বা আমার পরিবারের কোনো সদস্য না, ওনার পক্ষ থেকে ছিল এবং ওনারা ওই কথা বলে চলে এসেছেন। পরবর্তী যে ঘটনাটা হয়েছে এটা সাধারণ নাটক, ওরা আপনার দুদিন পরে টের পাবেন যে আসাদুজ্জামান সাহেব নিজেই এক্সকেভেটর ভাড়া করে নিয়ে উনি ওই বাড়ি ভাঙচুর করেছেন। আমি বলেছি, আমরা তো আমি বলেছি যে আমি উচ্ছেদ করতে যাইনি, তার জমি দখল করে রেখেছে, আমরা না বুঝলাম যে ঠিক আছে আমরা ই আমাদের জমি অপশন, হ্যাঁ ওই জমি তো আদালত বলেছে যে এই সম্পত্তি এই ব্যাংকের লিলামের অন্তর্ভুক্ত নয়, সেটা দখল করে আছে। চলেন আপনারা আমার সঙ্গে চলেন, আপনাদের আমরা নিয়ে যাব, আপনারা সেখানে জনগণের সাথে প্রশ্ন করেন। বসে আছি, শোনেন, আমি বসে আছি ভূমি আইনের কী আইন হয়, ভূমি আইনে যে কথা বলেছে জোর করে কারো জমি আটকা রাখা যাবে না, এটা জমিজাত এখানে এই বিষয়ে সরকারের পুরোপুরি রুলিংটা আসে নাই, আমরা সেই রুলিংটা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি।